আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জহুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়। জি, আমার নাম জহুল বিশ্বাস, পাবনা জেলা অরণখোলা হাটের পাশেই আমার খামারটা। আপনাদের এখানে বক্তা সাহস মোটামুটি সবই পাওয়া যায়। আমি প্রত্যেকটা সপ্তাহে তো 2 বার করে প্রোগ্রাম দিই আল্লাহর রহমতে। প্রত্যেকটা পর্বে আল্লাহর রহমতে সপ্তাহে 2 বার যে আপনি প্রোগ্রাম দিই, যা প্রোগ্রাম দিয়ে আল্লাহর রহমতে সবই সেল হয়ে যায়। হয়তো 2-1টা থাকে, কিন্তু ষাঁড় গরু যা দিচ্ছি কোনোটাই থাকে না। আজ শুধু ষাঁড় দেখাবো। জহুল ভাই চলেন তাহলে আমরা ষাঁড় বাচ্চাগুলো ষাঁড় গরু দর্শক ভাইদের দেখান, যদি পছন্দ লাগে হয় কথা বলতে পারবে আমার সাথে। বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ সুন্দর ষাঁড় বাচ্চা দেখছেন। চলুন বিস্তারিত জেনে নিই। জহুল ভাই, 1 নম্বরের ষাঁড় বাচ্চাটা জাত এটা 100 শাইয়াল ষাঁড় বাচ্চা ভাই, আর বয়স 11 থেকে 12 মাস। লাভি কম্বল ভালো আছে দেখছেন? হ্যাঁ, লাভি কম্বল, মাথা সবকিছু এবং ওকে। আর আমাদের গরু আল্লাহর রহমতে আসার পরে সব ওষুধ পানি ভ্যাকসিন দিয়ে থাকে। জহুল ভাই, 1 নম্বরের ষাঁড় বাচ্চাটার দাম কেমন রাখছেন? এটি আপনি এককভাবে নিলে পারে 95,500 টাকা, আর আমি লটে দিছি 86,500 টাকা। আচ্ছা, 8টা লট 95,500। জি জি। আর লটে দিছি আমি 86,500 টাকা, 8টা লট। আচ্ছা, তাহলে 8টা লট একটা, 4 লট একটা। দেখলেন 86,500 টাকা লটের 1 নম্বর ষাঁড় বাচ্চা। জি জি জি। তারপরে দেখছেন 86,500 টাকা লটে এটা 2 নম্বর ষাঁড় বাচ্চা। খাওয়া দাওয়া ঠিক আছে? চলুন ঘুরে দেখি। জহুল ভাই, এটা জাতমান বয়স বিস্তারিত? এটা আপনার ব্রাহ্মার আছে, ব্রাহ্মা শাইয়াল কস আছে, বুঝছেন? লাভি কম্বল, এই যে কম্বল, গলার কম্বল অনেক ধরে সেটটা করে ধরে রাখি, দেখাই তো শাড়ি দিয়ে দেখাই, দেখছেন? কম্বল অনেক বড় কম্বল। ভালো আছে, আসলে দড়ির জন্য অতটা বোঝা যাচ্ছে না। তাহলে এটা দেখলেন 86,500 টাকা লটে 2 নম্বর ষাঁড় বাচ্চা। জি জি। তারপরে দেখছেন 86,500 টাকা লটে এটা 3 নম্বর ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ সুন্দর ষাঁড় বাচ্চা দেখছেন। খাওয়া দাওয়া ঠিক আছে? জহুল ভাই, এই 3 নম্বর এটা জাতমান? এটা ব্রাহ্মা কস আছে ভাই, ব্রাহ্মা শাইয়াল কস আছে। এটার বয়স? এটা বয়স আপনার 10-11 মাস। লম্বা চড়া ভালো আছে, দুধ ভালো আছে দেখছেন। তো বন্ধুরা দেখলেন 86,500 টাকা লট, আর এককভাবে নিলে পারে আমার সাথে আলাদা কথা বলে নিতে পারবে। তাহলে 86,500 টাকা লটে এটা 3 নম্বর ষাঁড়। জি জি। তারপরে দেখছেন 86,500 টাকা লটে এটা 4 নম্বর ষাঁড় বাচ্চা। জহুল ভাই, 4 নম্বর এটা জাতমান বয়স? এটা আপনার শাইয়াল, 100 শাইয়াল, কিছুটা বাহামার কথা আছে। এই 3টা গরুরই আমার বাহামার একটু আছে, বুঝছেন? আর দেখেন, দর্শক দেখে, আরো 5টা প্রতিবেদন দেখি যদি ভালো লাগে। আর আল্লাহর রহমতে প্রত্যেক সপ্তাহে 1 গাড়ি করে গরু সেল হচ্ছে আল্লাহর রহমতে। এই যে আপনি দিচ্ছেন না, আল্লাহর রহমতে কালকে সেল হয়ে যাবে, এটা আশা করি। এটা নাভি কম্বল ভালো আছে? হ্যাঁ, সব নাভি কম্বল ভালো আছে, গরু সবগুলি ভালো আছে ভাই। আর সব ভালোর জন্য আমি মানে অল্প সীমিত লাভে দিয়ে দিয়েছি, আর এবং সেল হয়ে যায়। বন্ধুরা দেখলেন এটা 86,500 টাকা লটে 4 নম্বর ষাঁড় বাচ্চা। জি, দেখেন দর্শক ভাই যদি পছন্দ হয় আমার সাথে কথা বলে নিতে পারবে। তারপরে দেখছেন 86,500 টাকা লটে এটা 5 নম্বর ষাঁড় বাচ্চা। এটা 100 শাইয়াল, মানে শাইয়ালের মতো জাত আছে, 100-এ 100। আচ্ছা, হ্যাঁ, এর মধ্যে 100-এ 100, এর কোনো জাতের কোনো নাই যে কমতি আছে, আছে। দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে। এর নাভি কম্বল, 4টি ঠ্যাং, পাও এবং তার শরীরের যে গঠন দেখলেই একজনা নিতে পারবে। দেন কালার কি চয়েস, কালারটাও বেশ ভালো। হ্যাঁ, কালার প্রত্যেকটা গরু আল্লাহর রহমতে মাশাআল্লাহ কালার ভালো আছে, এবং গরু মাশাআল্লাহ খুব ভালো আছে। আপনি দেখেন, হ্যাঁ, খাবার দেখছেন না, খাবার দিশই পাওয়া যায় না ভাই। 86,500 টাকা লটে এটা 5 নম্বর ষাঁড়। জি জি, 5 নম্বর ষাঁড় বাচ্চা।
দেখান দর্শক ভাইদের দেখান। তারপরে দেখছেন ৮৬,৫০০ টাকা লটে, এটা ৬ নম্বর সার বাচ্চা। এটা হ্যাঁ, এটাও শাইয়াল, অনেকজনা বলবে বাহামারি আছে। প্রত্যেকটা গরু আল্লাহর রহমতে মাশাআল্লাহ খুব ভালো গরু আছে, দর্শক ভাইরা দেখে নিতে পারবে। দেখেন, আর সীমিত লাভে আমি বিক্রি করি ভাই। আর প্রত্যেকটা গরু ভালো মন্দ জন দর্শকরা যাচাই করে নেয়। প্রত্যেক পর্বেই আমি বলি ভালো মন্দ ভাইয়েরা যাচাই করে দেন কিনে। হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক আছে। আমি আসার সাথে সাথে গরু নিয়ে আসার সাথে সাথে আমরা হচ্ছে খুরা রোগ, তারপর আপনার যে এখন যে লাম্পিং, সবটাকে এটা আমরা সাথে সাথে ভ্যাকসিন দিতে। হ্যাঁ, বয়স কেমন হবে? এটা আপনার 10 মাস 11 মাস। বন্ধুরা দেখলেন ৮৬,৫০০ টাকা লটের এটা। এর গঠনটা কত সুন্দর দেখছেন না? ৬ নম্বর সার বাচ্চা। জি, তারপর দেখছেন ৮৬,৫০০ টাকা লটের এটা ৭ নম্বর। হ্যাঁ জি, শাইয়াল, শাহিওয়াল। হ্যাঁ 100 শাইয়াল, সব শাইয়াল, 100 শাইয়াল। সুন্দর সার বাচ্চা দেখছেন। এর কালারফুল কি দেখছেন, একদম টকটকে গোলাপ ইয়ার মতন লাল। এটার বয়সটা কেমন হবে ভাই? এটা আপনার 10 মাস বয়স হবে। দর্শক ভাইরা দেখছেন চামচু চাকি, একদম পাতলা, খুব দ্রুত। এইসব গরু খুব দ্রুত বড় হয়, খুব দ্রুত। হ্যাঁ দ্রুত। আপনি 24 সালেও সে বিক্রি করতে পারবে। যদি মনে করেন 24 সালে বিক্রি করবো, 24 সালেও বিক্রি করতে পারবি। আবার কম্বল ভালো আছে দেখছেন। হ্যাঁ হ্যাঁ, নাভি গলা কম্বল সব। ৮৬,৫০০ টাকা লটের ৭ নম্বর সার বাচ্চা। জি জি জি, এটা 7 নম্বর সার বাচ্চা। দেখছেন ৮৬,৫০০ টাকা লটে, এটা ৮ নম্বর সার বাচ্চা। জি ভাই, এটা রাখি চাইল। আমি ৮৬,৫০০ টাকা চালাম লটে, কিন্তু আমি ৮৬,৫০০ টাকা কিনতেও পারিনি। হ্যাঁ, কিন্তু আমি লটে চালাম। ওইগুনি কোনোটা কম আছে, কোনোটা বেশি আছে, এই জন্য লটে চালাম। কিন্তু এটা এককভাবে নিলে পারে এর দাম বেশি, ১,৫০,০০০ টাকা। এককভাবে নিলে পারে ১,৫০,০০০। আর লটে নিলে পারে ৮৬,৫০০ টাকা। এটার বয়সটা কেমন হয় ভাই? এটা আপনার 9 মাস মতন, 8-9 মাস বয়স। সুন্দর সার বাচ্চা। হ্যাঁ, সুন্দর মানে এর গলা কম্বল কি দেখছেন না? হ্যাঁ, এটি পাকিস্তানের রাতি শাইয়াল বলে। এটা আসলে পাওয়া যাচ্ছে না। আমি অনেক চেষ্টা করতেছি অনেক কেনার জন্য, কিন্তু আসলে পাচ্ছি না। এর আগে অনেক কয়টা বেচেছি, ওই ভাইরা দুয়ারে চাই, বুঝছেন, যে 7-8টা একবারে দেন। দেখেন আপনারা ৮৬,৫০০ টাকা লটে, এটা ৮ নম্বর সার। জি জি। এটা আপনার 4টা লট আছে আর রাখছি। এটা আপনার ৬৮,৫০০ টাকা। তো বন্ধুরা দেখছেন ৬৮,৫০০ টাকা লটে। হ্যাঁ, এটি সীমিত, একদম সীমিত দামে দিয়ে দিচ্ছি, ৬৮,৫০০ টাকা। এটি দাম দর বেশি করা যাবে না, সীমিত। খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন। হ্যাঁ হ্যাঁ, চলুন ঘুরে দেখি, নাভি গলা কম্বল দেখি। শাইয়াল, 100 শাইয়াল। এটা বয়সটা কেমন হবে ভাই? এটা 8 মাস বয়স। 8 মাস হবে। জি জি, 8 মাস হবে। দেখলেন বন্ধুরা ৬৮,৫০০ টাকা লটে, এটা এখন বসার বাচ্চা। জি জি। তারপর দেখছেন ৬৮,৫০০ টাকা লটে, এটা 2 নম্বর সার বাচ্চা। জি জি, এটা শাইয়াল, এটাও 8 মাস 9 মাস বয়স। আচ্ছা, খাওয়া দাওয়া অনেক ভালো দেখছেন। হ্যাঁ হ্যাঁ। এটা নাভি গলা কম্বল দেখি। লাভি কম্বল দেখান। লাভি কম্বল আল্লাহ মাশাআল্লাহ খুব ভালো আছে, প্রত্যেকটা গরুই ভালো আছে ভাই। আর খানি আলাকি দেখছেন, নাভি কম্বল ভালো আছে দেখছেন। হ্যাঁ, এটা খুব রুচি। বন্ধুরা দেখলেন ৬৮,৫০০ টাকা লটে, এটা 2 নম্বর সার। জি জি, খুব খানি আলা ভাই। তারপরে দেখছেন ৬৮,৫০০ টাকা লটে, এটা 3 নম্বর সার। জি জি, এটা নেপালি গির বলে। খাওয়া দাওয়া ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা নেপালি গির বলে। এটাও ভালো। এটা আপনার 8 মাস প্লাস বয়স। এটার বয়স 8 মাস প্লাস। হ্যাঁ, 8 মাস প্লাস। বন্ধুরা দেখলেন সুন্দর একটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, এটা নেপালি। এই সবগুলো এখানে যে কটা গরু দেখালাম তার মধ্যে এটা আলাদা জাত, নেপালি জাত, অনেক বড় হয়। এটা ৬৮,৫০০ হ্যাঁ, 68 টাকা। হ্যাঁ, 3 নম্বর ষাঁড় পার। লাটে নিলে একই দাম, বুঝছেন, আর আলাদা কাটি নিলে পার আলাদা দাম। দেখছেন ৬৮,৫০০ টাকা লোকে, এটা 4 নম্বর ষাঁড় বাচ্চা। খাওয়া দাওয়া বেশ ভালো দেখছেন। হ্যাঁ, এটা বয়স অল্প 6 মাস মতন বয়স। 6 মাস বয়স। হ্যাঁ হ্যাঁ, এটা ভাই এই 100 শাইয়াল, 100 শাইয়াল, এই 100 শাইয়াল। এই ছোট বাচ্চা হলো এটা 100 শাইয়াল। নাভি কম্বল ভালো আছে। হ্যাঁ, লাভি কম্বল ভালো আছে, গোদটা খুব ভালো আছে ভাই। প্রত্যেকটা গরু তো দেখলেন, তো দর্শক ভাই তো দেখলো। তো প্রতিটি ষাঁড় বাচ্চা সুস্থ সবল আশা করা যাচ্ছে।
বন্ধুরা দেখলেন এটা ৬৮,৫০০ টাকা লটের 4 নম্বর। জি, এটা শাইয়াল ভাই, এটা সিঙ্গেল একটা। হ্যাঁ সিঙ্গেল, এটা বয়সও মেলা, আপনার 15-16 মাস বয়স হয়ে গেছে। 15-16 মাস বয়স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15-16 মাস বয়সে রেডি গরু। আপনার 3 মাস, মনে করেন যে 3 মাস পর বিক্রি করবো, তাও বিক্রি করতে পারে। আপনার বয়সটাও হয়ে গেছে এবং টকটকে লাল আছে, শাইয়াল বেশ সুন্দর কালার। হ্যাঁ, গ্রোথটাও ভালো আছে দেখছেন। খাওয়া দাওয়া দেখেন ঠিক আছে। হ্যাঁ, খেড় খাচ্ছে, আমার শুধু খেড় আর ভুসি ছাড়া কিছু খাওয়ায় না। দেখেন শাহিওয়াল। শাইয়াল। তাহলে জোন ভাই সিঙ্গেল এই ষাঁড় বাচ্চাটার দাম কেমন রাখছেন? এটা দাম চাইছি ভাই আমরা একদম সীমিত লাভে বেশি, এটা দাম দর করা যাবে না, 1,17,000 টাকা। তাহলে সিঙ্গেল এই ষাঁড় বাচ্চাটার দাম 1,17,000। জি জি, 1,17,000 টাকা। আমরা সীমিত লাভে বিক্রি করি ভাই। এসব গরু অন্য ফার্মে গেলে পারে 1,40,50 দাম চাইবে। শুনলেন, সিঙ্গেল ষাঁড় বাচ্চাটার দাম 1,17,000। জি, 1,17,000 টাকা। কোনো ভাই যদি ভালো লাগে, পছন্দ হয়, আমার সাথে কথা বলে নিতে পারবে। একদম শাইয়াল, লাভি, কম্বল, পাও 4টা পাও। ভাই দর্শকের উদ্দেশ্যে যাই বলি, ধরেন প্রত্যেকটা পর্বেই বলি যে ভাই যেখানে কিনবেন দেখে শুনে কিনবেন এবং খামারি কাছ থেকে গরু কিনবেন এবং যাচাই বাছাই করে কিনবেন। আপনার বাসায় যাতে কোনো লোক থাকে, প্রতিদিনই থাকে, তাকে পাঠাবেন। আর আপনি থাকলে তো আর নিজে আসবেন, কোনো প্রতারণা হবেন না। কারণ আসলেই ঠকবাজি হচ্ছে, প্রতারণা হচ্ছে। আপনারা যেখানেই কিনবেন খামারি কাছ থেকে কিনবেন। খামারি কাছ থেকে গরু কিনলে পরে ঠকবেন না। আর মোবাইলে কিনলেও বারবার যাচাই করে কিনবেন। আমার থেকে কিনেন, আর একজনের থেকে কিনেন, যার থেকে কিনেন, যাচাই বাছাই করে কিনেন।